वेलकम टू हाई स्कूल मैथमेटिक्स छात्र छात्री आज दशम श्रेणी साधारण गणितर चतुर्थ अध्याय दीघा समीकरण पाठ तो आलोचना करम अनुशीलनी 4.1 प्रथम क्वेश्चन तो दी आज तलबूर दीघा समीकरण है परीक्षा करा तो यह कारण आम जी जोग वियोग पूरण हरण लगे पे आम दीघा समीकरण आदर्श आम चम तक जो आम एक्सर घाट दु पाँ तेहला दीघा समीकरण है और एक्सर जो दुत बेसि थके कम थके दीघा समीकरण न प्रथम क्वेश्चन तो आए एक्स प्लास वन होल स्क्वायर इज इक्वल टू 2 × (x-3) गति के एक्स प्लास वन होल स्क्वायर भांगी दीम ए प्लास वि होल स्क्वायर भांगे कि है एक्स स्क्वायर प्लास 2 × (x)1 प्लास वन स्क्वायर इज इक्वल टू दुरे तो पूरण कर दिल 2 × (x)2x - 3×6 - 6 अर्थात x² + 2x + 1 इफाल राशि तो इफाले लो टुवाइस एक्स तो इतना कि प्लास टुवाइस एक्स इफाले माइनास टुवाइस एक्स सिक्स तो माइनास प्लास सिक्स इज इक्वल टू जीरो एक्स स्क्वायर माइनास टुवाइस एक्स प्लास टुवाइस एक्स केन्सल गुस गल तो थकिले 6 + 1 = 7 एक्स स्क्वायर प्लास 7 इज इक्वल टू जीरो तो इतना एक्सर घाट सर्वोच्च घाट दु पाई गति के दीघा समीकरण है देयरफोर दीघा समीकरण है दु नम्बर क्वेश्चन तो आज एक्स स्क्वायर माइनास टुवाइस एक्स इज इक्वल टू माइनास 2 × (3−x) गति के बापक्ष एक ना गति के हम एक्स स्क्वायर माइनास टुवाइस एक्स इज इक्वल टू माइनास 2 × 3 गति के माइनास 6 हो गल माइनास 2 − x पूरण हम माइनास माइनास प्लास टुवाइस एक्स सूपक्ष बापक्ष लगे कि हम एक्स स्क्वायर माइनास टुवाइस एक्स इतना सिक्स टू माइनास प्लास सिक्स और टुवाइस एक्स तो प्लास आफाले माइनास टुवाइस एक्स इज इक्वल टू जीरो गति के गल एक्स स्क्वायर माइनास टुवाइस एक्स माइनास 4x प्लास 6 इज इक्वल टू जीरो गति के एक्सर सर्वोच्च घाट आम दुए पाई गति के दीघा समीकरण है देयरफोर दीघा समीकरण है विशेष टान नए तुम लोग पूरण हरण जी लगे कर दिले हम तीन नम्बर प्रश्न तो दी से एक्स माइनास 2 × (x+1) इज इक्वल टू 1 × (x+3) इतना दूटा भागे भागे पूरण कर दीम गति के प्रथम एक्सरे पूरण हम 1 तार पास माइनास 2 पूरण हम 1 इज इक्वल टू 1 × (x+3) 1 × (x+3) आको माइनास 1 माइनास 1 × (x+3) ये पूरण हरण तुम लोग पासा आगते x² (x)² (x)(1)(x)-2 × (x)-2x)-2 इज इक्वल टू 1 × x(x)² + x × (3)(3x)-1 × x(-x)-1 × (3)-3 इतना यू जी कलकुलेन अर्थात एक्स स्क्वायर टुवाइस माइनास टुवाइस एक्स प्लास एक्स कि हम प्लास 1 − 2 इज इक्वल टू माइनास 1 गति के माइनास 1 − 2 इज इक्वल एक्स स्क्वायर 3x − x कि हो गल टुवाइस एक्स माइनास 3 इतना सूपक्ष बापक्ष लम दिस इम्प्लाइज एक्स स्क्वायर माइनास 1 − 2 यू एक्स स्क्वायर इफाले माइनास 1² टुवाइस एक्स तो इफाले माइनास 2x और 3 − 3 इफाले प्लास 3 इज इक्वल टू 0 इतना एक्स स्क्वायर इतना प्लास इतना माइनास दो केन्सल गुस गल दिस इम्प्लाइज इतना कि माइनास 1 − 2x कि गल माइनास 3x और माइनास 2 + 3 इज इक्वल टू कि हल प्लास 1 3 − 2 = 1 थे इज इक्वल टू 0 गति के इतना सर्वोच्च एक्सर घाट कि हल 1 हल अर्थात समीकरण तो दीघात नो 1 थे कि हम रैखिक समीकरण गति के देयरफोर दीघात समीकरण नी समीकरण पाले तो रैखिक समीकरण गति के बीख तुम लोग पारा सहज ये पूरण कर
দুই নম্বর কোয়েশন চা তলর পরিস্থিতি কেটার দ্বিঘাত সমীকরণ আর্হিত প্রদর্শন করা, ইয়াত সমাধান করবলে কোৱা নাই, প্রদর্শন করবলে কৈছে। তো প্রথম প্রশ্ন তো আছে, আয়তাকার মাটি টুকুরার কালি 528 বর্গ মিটার, মাটি টুকুরার দিক ইয়ার পথালির দুগুণতক 1 মিটার বেশি, গতি মাটি টুকুরার দিক আর প্রস্থ উলিয়া, গতি আমি প্রথমত দিক প্রস্থ ধরে লম, ধরে ললে আমি কালির পর আমি এই সমীকরণ গঠন করে পারি। ধরা হল মাটি টুকুরার প্রস্থ ইজিকেল টু 1 মিটার, আমি এক একটু মিটারত আছে, গতি মিটারতে ধরি 1 মিটার, দেয়ারফোর মাটি টুকুরার দিক কি হব, দিক কৈছে প্রশ্নট যে প্রস্থর পথালির দুগুণতক 1 মিটার বেশি, গতি এক্সক যে পথালিট দুগুণ করলে টুয়াইস এক্স হল প্লাস ওয়ান, 1 মিটার বেশি, টুয়াইস এক্স প্লাস 1 মিটার। আর দিয়া আছে কি হয় মাটি টুকুর কালি 528 বর্গ মিটার, গতি কালিরপর আমি ইকুয়েশন গঠন করে পাই। দিয়া আছে মাটি টুকুর কালি ইজুকেল টু 528 বর্গ মিটার বা মিটার স্কোয়ার। তো মাটি টুকুরার কালি কি হল, মাটি টুকুরা আয়তকার, মাটি টুকুরার কালি কি হব, গতি দিক পূরণ প্রস্থ, আয়তর কালি হল দিক পূরণ প্রস্থ, দিক পূরণ প্রস্থ ইজুকেল টু 528। তো দিক প্রস্থ কি ধরেছিল, দিক আমার আসলে টুয়াইস এক্স প্লাস ওয়ান আর প্রস্থ আসলে এক্স ইজুকেল টু 528। দিস ইমপ্লাইজ টুয়াইস এক্স এক্সের পূরণ হল 2x² এক্স ওয়ানের পূরণ হল 1 x প্লাস এক্স ইজুকেল টু 528। এটা 528 বাউফালে লো আহা, গতি টুয়াইস x² প্লাস এক্স মাইনাস 528 ইজুকেল টু 0, এইটাই হচ্ছে আমার দ্বিঘাত সমীকরণ প্রকাশ হয়ে গেল। আমি সোফালে শূন্য কিয় করে দিই, যে দ্বিঘাত সমীকরণ আদর্শ কি আছে, এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইজুকেল টু 0। দুই নম্বর প্রশ্ন দিয়া আছে, দুটা ক্রমিক যুগাত্মক অখণ্ড সংখ্যার পূরণফল 306, আমি সংখ্যা দুটা উলিয়াব লাগে, গতি আমি যুগাত্মক সংখ্যা আমি কি ধরিম, এটা এক্স ধরলে আনটো ধরব লাগবে এক্স প্লাস ওয়ান, ক্রমিক সংখ্যার ক্ষেত্রে এটা আনটোতকৈ এক বেশি হয়। ধরা হল যুগাত্মক অখণ্ড সংখ্যা দুটা এক্স আর এক্স প্লাস ওয়ান। তো প্রশ্নমতে কি হয়ে গেল, সংখ্যা দুটার পূরণফল, প্রশ্নমতে সংখ্যা দুটার পূরণফল, পূরণফল ইজিকেল টু 306। তো সংখ্যা দুটা আমার এক্স ইন্টু এক্স এক্স প্লাস ওয়ান দুইটার পূরণ করলো ইজিকেল টু 306, গতি এক্স ইন্টু এক্স এক্স স্কোয়ার প্লাস এক্স ইজিকেল টু 306, তেতিয়া আমার এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস 306 ইজিকেল টু 0, এটা আমার সমীকরণ গঠন হয়ে গেল। তিন নম্বর কোয়েশনটি কৈছে, রুহতর মাক তেওঁতকৈ 26 বছর ডাঙর, তেওঁলোকর বয়সর গুণফল আজিরপর 3 বছর পিছত হবগৈ 360, রুহনের বর্তমান বয়স উলিয়াব লাগে, গতি উলিয়াবর কারণে যদি কোয়েশন গঠন করব লাগবে, গতি আমি ইয়াত প্রথমতে রুহনের বয়সটি যদি এক্স ধরো, তো মাকর বয়সটি কি হব এক্স প্লাস 26, তারপর আমার পিছর কন্ডিশনটি আমি করে উলিয়াব। ধরা হল রুহনের বয়স ইজিকেল টু এক্স বছর, দেয়ারফোর রুহনের মাকর বয়স কি হব ইজিকেল টু এক্স প্লাস 26 বছর। প্রশ্নমতে 3 বছর পিছত, 3 বছর পিছিয়ে রোহনের বয়স কি হব এক্স প্লাস 3, আর এই বয়সটা পূরণ করবলে মাকর বয়স হল, 3 বছর পিছিয়ে মাকর বয়স কি হব এক্স প্লাস 26 লগত আকো 3 প্লাস হল, ইজুকেল টু পূরণফল হব 360, গতি এটা পূরণ করলে হল এক্স প্লাস 3 ইন্টু এক্স প্লাস 26 প্লাস 29 হয়ে গেল ইজুকেল টু 360, যে এক্সরে আমার এক্স প্লাস 29, এক্স ইন্টু এক্স প্লাস 29 প্লাস 3 আকো এক্স প্লাস 29 ইজিকেল টু 360। দিস ইমপ্লাইজ এক্স স্কোয়ার প্লাস 29 এক্স প্লাস 3 এক্স প্লাস 3 ইন্টু 29 87 হল ইজিকেল টু 360, এক্স স্কোয়ার প্লাস 29 এক্স প্লাস 3 এক্স হয়ে গেল 32x প্লাস 87 মাইনাস 360 ইজুকাল টু 0, এক্স স্কোয়ার প্লাস 32x তার 87 মাইনাস 360, 360 বা 87 বিয়োগ করলে আমার হব 273 ইজুকাল টু 0, গতি এটা আমার নির্ণয় দ্বিঘাত সমীকরণ। 4 নম্বর কোয়েশনটি আছে, এখন ট্রেনে 480 কিলোমিটার পথ
এটা সমান দ্রুতিত ভ্রমণ করে, যদি এই দ্রুতি প্রতি ঘণ্টাত 8 কিলোমিটার কম হলহেঁতেন তেন্তে একে সমান দূরত্ব আগুৱাবলৈ 4 ঘণ্টা বেছি ললেহেঁতেন। তো আমি ট্রেনখনৰ দ্রুতি উলিয়াব লাগে, গতিকে আমাৰ কি হ'ব, ধৰা হ'ল ট্রেনখনৰ দ্রুতি ইজিকুৱেল টু এক্স কিলোমিটার অব্লিক আৱাৰ। টু কিলোমিটার প্রতি ঘণ্টা, এক্স কিলোমিটার প্রতি ঘণ্টা বুলি আমি ধৰিলোঁ ট্রেনখনৰ দ্রুতি। তোমাৰ দ্রুতিৰ ফৰ্মুলাটো কি আছিলে, চিন্স দ্রুতি ইজিকুৱেল টু, দ্রুতি ইজিকুৱেল টু কি হ'ব, দূরত্ব হরণ সময়। ইয়াত আমার সময়টো তুলনা করেছো, গতিকে আমি সময়টো উলিয়াই যাম। দিস ইমপ্লাইজ সময় ইজুকাল টু কি হব, দূরত্ব হরণ দ্রুতি, দূরত্ব হরণ দ্রুতি, দূরত্বক দ্রুতির হরণ করলে আমি সময়টো পাম। প্রশ্ন মতে এটা কি হব, দ্রুতি যেতিয়া কমি আহিব, স্পীডটো যেতিয়া কমিব তেতিয়া সময়টো বেছি লাগিব, গতিকে আমার কি হল পিছর সময়টো যদি 8 কিলোমিটার কম হয় তেতিয়া 4 ঘণ্টা বেছি হয় বলে কৈছে, গতিকে পিছর সময়টোর পর আগৰ সময়টো বিয়োগ কৰিলে 4 ঘণ্টা পিছর সময়টো কিমান লাগিব, যে দূরত্ব হরণ দ্রুতি 480 কিলোমিটার দূরত্ব, এক্স মাইনাস এইট দ্রুতি, 8 কিলোমিটার কম দ্রুতি হয়ে গেল, ঘণ্টাত 8 কিলোমিটার কম গলহেঁতেন দ্রুতি, গতিকে আমার এই দূরত্ব হরণ এক্স মাইনাস এইট সেই পিছর সময়টো বুঝাইছে, আর মাইনাস আগৰ সময়টো কি হয়েছে 480, দূরত্ব হরণ দ্রুতি এক্স দ্রুতিত আছিলে, গতিকে পিছর সময়টোতকে আগৰ সময়টো বিয়োগ কৰি দিলে আমি কি পাম, 4 ঘণ্টা পাব লাগিব, অর্থাৎ আমার কি হব পিছত যেটো সময় লাগে আগৰ সময়টোতকৈ 4 ঘণ্টা বেছি লাগে, গতিকে ধরা হল এইটো 14 হলে তো 10 হল, আগতে যদি 10 ঘণ্টা লাগিছিলে পিছত 14 ঘণ্টা লাগিব, গতিকে 14ৰ পৰা 10 বিয়োগ কৰিলে আমি 4 পাম, গতিকে তেনেধৰণে তোমালোকে বুজি ল'ব পাৰে। ইয়াৰ পৰা আমি সমীকৰণ গঠন কৰিলে তাৰপিছত কি হ'ল, আমি লখাগু ল'ম, লখাগু কি হ'ব, ইয়াত এক্স মাইনাছ এইট ইনটু এক্স, গতিকে এক্স ইনটু এক্স মাইনাছ এইট হৈছে লখাগু, গতিকে এক্স মাইনাছ এইট ইয়াত আছে, গতিকে এক্সেৰে পূৰণ হ'ব 480, অৰ্থাৎ 480 এক্স মাইনাছ, ইয়াত আমাৰ এক্স আছে, গতিকে 480 লগত কি পূরণ হব, এক্স মাইনাস এইট ইজিকুয়াল টু 4, তো তলত পূরণ করলে আমার কি সমান হয়ে গেল, এক্স ইনটু এক্স এক্স স্কোয়ার মাইনাস 8x, আর এই 480x মাইনাস 480 ইনটু এক্স 480x মাইনাস আমি আছে প্লাস 480 ইনটু 8 কি হয়ে গেল 3840, 3840 অর্থাৎ 64 4 32 6 38, ঠিক আছে ইজুকেল টু 4, তো 480 প্লাস 480 মাইনাস ক্যানসেল গুছি গেল, তো আমার কি হয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস 8x 4 পূরণ হল, অর্থাৎ 4 ইনটু x² মাইনাস 8x ইজুকেল টু কি হব 3840, মানে একেবারে এই লেফ বাঁফালে লিখে দিছো যাতে পিছত বিয়োগ করব নালাগে, আমি সাইটে পূরণ নকরো, সাইটে আমি তাত হরণ করে দিলে আমার অঙ্কটা সহজ হয়ে যাব, এক্স স্কোয়ার মাইনাস 8x সাইটে পূরণ হয়েছিল ইজিকুয়াল টু 3840 ডিভাইডেড বাই 4, সাইজে হরণ করে দিল, দিস ইমপ্লাইজ এক্স স্কোয়ার মাইনাস 8x ইজিকুয়াল টু কি হয়ে গেল 9 4 36 6 আর 6 4 24 গেলে 0960, দিস ইমপ্লাইজ এক্স স্কোয়ার মাইনাস 8x মাইনাস 960 ইজিকুয়াল টু 0, এইটো আমার সমীকরণটা পাই গেল, গতিকে এনে ধরনের সমীকরণবিল গঠন করব পারি, এইখানে সহজ, তোমালোকর প্রথমটো যদি থাকলে 1 নম্বর বাকিকিটা করবা, ইয়ার পিছত আমি 4.2 আলোচনা করব, আর তোমালোকে বন্ধুবর্গর মাজত লিঙ্কটা শেয়ার করবা যাতে তেওঁলোকেও প্ৰত্যেকে পায় ভিডিঅ'টো, আৰু চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিবা, ছাবস্ক্ৰাইব কৰি বেল আইকনটো টিপিবা যাতে আমি পিছৰ ভিডিঅ'বিলাক তোমালোকে পোৱা, তো আজিলৈ ইমানেই হ'ল, ধন্যবাদ।